আজকে অক্টোবরের 2 তারিখ। হ্যাঁ না, আজকে অক্টোবরের 4, 5, 6 তারিখ আই থিঙ্ক। ইয়েস, এই বছরের এই সময় আমি খুব বৃষ্টি দেখি নাই। বাট বাংলাদেশে আমার মনে হয় এবার বৃষ্টি শুরু হয়েছে দেরিতে এবং বৃষ্টি যাচ্ছেও দেরিতে। মানে আমার মনে হয় 1-2 মাস ঋতু ডিলে হচ্ছে প্রতি বছর। এটা আমি আফ্রিকাতেও খেয়াল করছি যে প্রতিবার ঋতুটা যে কেমন যেন 1-1.5 মাস পিছায় যায়। যখন আসার কথা থাকে তখন আসে না। এনিওয়ে, দ্য রিজন আই এম টেকিং দিস ভিডিও ইজ ফর মালিক ভাই। মালিক ভাই, ওয়েন আই সি রেইন আই সি গুড লাক। হ্যাঁ, আমাদের ওই মিটিংয়ের পরে ঠিক আমি যখন ঢাকায় এসে নামলাম, বাসায় এসে বসার পরে দেখি বৃষ্টি হচ্ছে আর কি। সো আই ফিল দ্যাট সামথিং গুড ইজ হ্যাপেনিং সামওয়্যার। আমার ভালো লাগে বৃষ্টি হলে। বৃষ্টি মিন্স আমার কাছে লাইফ, বৃষ্টি মিন্স প্রাণ। হ্যাঁ, সমস্ত উদ্ভিদ, ব্যাকটেরিয়া, ভাইরাস সবাই প্রাণ পায়, লাইফ পায়। সো সেই হিসাবে বৃষ্টি আমি খুব পছন্দ করি। সবাই করে, আমি খুব বেশি করি। আর বৃষ্টি পাইলেই আমি গাড়ি নিয়ে বের হয়ে যাই। তো এখন যে জায়গাটাতে আছি আমরা, এটা হচ্ছে আমাদের শ্যামলী আদাবর থানার ঠিক পাশে। এখন রিং রোড বলে এটাকে। আমার গাড়ি সিগন্যাল দিচ্ছিল যে তাড়াতাড়ি সিট বেল্ট পড়েন। সো আর ওই গাড়ি ধোয়ার একটা অলসতা আছে আমার, আমি গাড়ি ধুতে চাই না। ধোয়াটা খুব কষ্টকর আমার কাছে লাগে। তো যাই হোক, তো এই ভরা বৃষ্টি, এই অসময়ে বা সময়ে গাড়ি নিয়ে বেরোলাম। আর যে গাড়ি ধোয়ার ব্যাপারটা বললাম, এই বৃষ্টিতে গাড়ি নিয়ে বেরোলে হয় কি, গাড়িটা একটু ধোয়া হয় আর কি। হ্যাঁ, সাবান ছাড়া ধোয়া হয়। ইটস গুড। তো মালিক ভাই, আপনার এই ভিডিওটা পাঠাচ্ছি। উইশ ইউ গুড লাক অ্যান্ড প্রে ফর আস। হ্যাঁ, আমাদের এই দুঃসময়গুলা কেটে যাচ্ছে আর কি, কেটে যাবে। এটা রিং রোডের আদাবর থানার ঠিক সামনে। এটা এখানে একটা ডাচ বাংলা ব্যাংক ছিল আগে, এখন প্রাইম ব্যাংক আছে। ডাচ বাংলা চলে গেছে। এটা হচ্ছে রিং রোডের মসজিদ বিল্ডিং। ওই যাবেন কন? এটা আমার এলাকা আর কি, এটা আমার, এখানে আমি থাকি। এখানে আজকে প্রায় বহু বছর আমরা। পৃথিবীর অন্য কোনো দেশে এত বৃষ্টি হয় কিনা আমি জানি না। আমরা আসলে সৌভাগ্যবান। হ্যাঁ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ, উদ্ভিদ, প্রাণী সকলের জন্যই এটা একটা আমার কাছে মনে হয় স্বর্গ। যেই আবহাওয়া, মানে সিটিতে একটু গরম আছে, একটু হিউমিডিটি হাই থাকলে ঘামটাম আসে, সেটা একটা অস্থিরতা তো আছেই, নট ইন দ্যাট ম্যাসিভ ওয়ে। বাট যখন এটা গ্রামের হয়, বিলের হয়, নদীর ধারের হয়, আহা, এর মতো শান্তি আর আনন্দ আমি জানি না অন্য কোথাও আছে কিনা। আমার খুব ভালো লাগে বাংলাদেশ। ইন দিস সেন্স আমার কাছে বাংলাদেশ দারুণ লাগে। বৃষ্টি স্নাত বাংলাদেশ, পানি আর পানি। আমাদের একটা নতুন আইডিয়া। আমাদের অবশ্য পানির তো অভাব নাই দেশে, খাল, নদী, নালা, বিলঘাট সব জায়গাতেই পানি আছে। তবে হ্যাঁ, আমাদের আন্ডারগ্রাউন্ড, মাটির নিচের যে পানি, সেটা
লেয়ার নেমে যাচ্ছে সিটিতে বিকজ অফ মেগা কনস্ট্রাকশন অ্যান্ড মাল্টিপল নাম্বার অফ প্রজেক্টস যারা নিচ থেকে পানি তুলে ফেলতেছে। ইন্ডিয়ানদেরকে দেখলাম এরা মাটির নিচে পানি ঢোকাচ্ছে আবার বিভিন্ন পদ্ধতিতে। তো আমাদের এই সিটির এই পানি যদি আমরা এই রেন ওয়াটারটাকে যদি হারভেস্ট করতে পারি সাম ওয়ে, তাহলে এই শহরের আমার মনে হয় যে পরিমাণ বৃষ্টি হয় প্রচুর পানি আমরা সংরক্ষণ করতে পারি। অ্যাটলিস্ট 2-4 দিনের সপ্তাহের পানি ধরে রাখা যায়। পুরো সিজন যদি আমরা হারভেস্ট করতে পারি, হিউজ সব পানি হয়তো সংরক্ষণ করা যাবে না, বাট দ্য বিল্ডিংগুলো যেগুলো আছে যে পরিমাণ বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের পানিগুলো করতে পারলেও হয়। গ্রিন টেকে এটা খুবই হেল্প করবে এবং আমাদের আন্ডারগ্রাউন্ড পানির উপর চাপ কমে যাবে। ও আমাদের নদী আছে, এখন শুধু আনা ব্যাপারটাই ব্যাপার। এনিওয়ে, সাবজেক্ট ইজ নট দ্যাট, সাবজেক্ট ইজ রেইন, লাইফ, হ্যাপিনেস অ্যান্ড ওয়াশিং দ্য কার ফাইনালি। আর একটার সাথে আরেকটার অ্যাডভান্টেজ নেওয়া আর কি, তাই না? বৃষ্টি হচ্ছে, ঘুরতেছি, তো শুধু ঘোরা না, গাড়িও ধোয়া হচ্ছে। এই হলো যে অবস্থা। সো আমি আমার বাসার গলিতে চলে আসছি আবার। আমি এখানে একটু অপেক্ষা করব বাইরে রেখে। তো দ্যাটস ইট, বাই।